হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আজকে আমার সামনে দুটি প্রসেসর দেখছেন, যেটা হচ্ছে দুটি হচ্ছে AMDর প্রসেসর। একটা হচ্ছে Ryzen 5 5600G আর একটা হচ্ছে Ryzen 3 4350G। আসলে একটা পিসি থেকে দুইটা প্রসেসর চলবে না, একটা পিসিতে আসলে একটা প্রসেসরই চলবে। যারা একটু হাই পারফরমেন্সের গেমিং করতে চান তাদের জন্য থাকবে এক ধরনের পিসি বিল্ড, এবং যারা আসলে অফিসিয়াল কাজের পাশাপাশি AMD দিয়ে যারা পিসি বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য থাকবে আরেক ধরনের পিসি বিল্ড। সো ভিউয়ার্স, কোনো রকমের টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম যে Ryzen 5 5600G, Ryzen 3 4350G, আসলে দুইটা প্রসেসরই প্রাইস কিন্তু ডিফারেন্স, প্রায় 2000 টাকা পরিমাণে ডিফারেন্স। এবং আজকে আমাদের এই পিসি বিল্ডটাতে প্রাইসই শুধু ডিফারেন্স রাখা হয়েছে, এবং প্রসেসরও প্রাইস এবং পিসি বিল্ডেও ডিফারেন্স রাখা হয়েছে। ভিউয়ার্স, প্রথমে যে পিসি বিল্ডটি করেছি একই পিসি বিল্ড থাকবে, জাস্ট প্রসেসর চেঞ্জ। প্রথমে যে পিসি বিল্ডে থাকছে আমাদের Ryzen 3 4350G। 4350G তে থাকছে আপনার 4 কোর 6 থ্রেড এবং 8 MB ক্যাশের প্রসেসর। এটাতে আপনি যারা আসলে গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, গেমিং করতে যাচ্ছেন, হাই পারফরমেন্স থেকে লো পারফরমেন্স পর্যন্ত অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, এবং এই পিসি বিল্ডের প্রসেসরটির ওয়ারেন্টি থাকবে হচ্ছে 3 বছর, এবং ইনটেক প্রসেসর থাকছে আজকের এই পিসি বিল্ডের সাথে, এবং এটার প্রাইস থাকছে 10,900 টাকা অনলি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি MSI ব্র্যান্ডের 520 মডেলের মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি AMDর 4350 থেকে 5600G 5700G এবং AMDর যেই প্রসেসর আপনি ব্যবহার করতে চাচ্ছেন না কেন করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতে র্যাম সাপোর্ট পেয়ে যাবেন দুটি, যেটাতে DDR4 র্যাম সাপোর্টেড, 4488 এর 16 দুগুণী 32 দ্বিগুণী 64 জিবি পর্যন্ত আপনি আপ করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে 8600 টাকা অনলি, এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি HP EX900 মডেলের 250GB NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে একটু হাই পারফরমেন্সে কাজ করতে যাচ্ছেন, NVMe টা হলে ভালো পারফরমেন্স দেয়, কিন্তু তাদের জন্য চিন্তা করে কিন্তু এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি 256GB EX900 HP ব্র্যান্ডের SSD থাকবে এই পিসি বিল্ডের সাথে। SSD এর প্রাইস থাকবে 2100 টাকা অনলি, এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। কেউ যদি আরও বেশি স্টোরেজ প্রয়োজন হয় চাইলে কিন্তু আপনি 512 কিংবা আরেকটু চাইলে হার্ড ডিস্ক চাইলে আপনি 500GB মতো হার্ড ডিস্ক চাইলে এই পিসি বিল্ডের সাথে অ্যাড করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই অ্যাসিডিটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট GDR4 3200 MHz এর গেমিং র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। তো এই র্যামটি আপনার ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন লাইফ টাইম। এবং কেউ যদি চান যে পিসি বিল্ডের সাথে আরও একটা 8GB র্যাম আপনি অ্যাড করে নেবেন, সেটারও কিন্তু ব্যবস্থা থাকছে। ভিউয়ার্স, এই র্যামটির প্রাইস থাকছে 2500 টাকা অনলি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা ক্যাসিং হিসেবে রেখেছি OBO ব্র্যান্ডের 7B মডেলের একটি ক্যাসিং থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই ক্যাসিংটির সামনে পাচ্ছেন আপনি যে স্টিকটি থাকছে, এটা আপনি চেঞ্জেবল, আপনি যেরকমেরই কালার করে রাখতে চান সেরকমই করে রাখতে পারবেন। এবং পিছনে পাচ্ছেন আরও একটি RGB ফ্যান, এবং উপরে পাচ্ছেন একটি RGB ফ্যান। উপরে থাকছে ডাস্ট ফিল্টার, এবং সাইডে থাকছে ফুললি টেম্পার গ্লাস। যারা আসলে ফুললি টেম্পার গ্লাস একটা পিসি নিতে যাচ্ছেন, এই পিসি বিল্ডিং কিন্তু আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং কেউ যদি চান যে এটাতে একটু লাইটিং কুলিং ফ্যান ব্যবহার করবেন, যে প্রসেসরের উপরে যে কুলিং ফ্যান থাকে সেটা ব্যবহার করলে কিন্তু পিসিটি আরো গর্জিয়াস লাগবে বলে আমার মনে হচ্ছে। ভিউয়ার্স, এই ক্যাসিংটির প্রাইস থাকবে 3200 টাকা অনলি। ক্যাসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি OBO ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের জেনুইন 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই থাকবে এই পিসি বিল্ডের সাথে। আজকে আমরা যে পিসি বিল্ডটি করেছি এটা যদি আপনার 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই হয় তাহলে কিন্তু পিসিটি আপনার স্মুথলি চলবে, সেক্ষেত্রে কিন্তু 300 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকছে। আপনারা যারা 2GB কিংবা 4GB গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চাচ্ছেন এই প্যাকেজের সাথে অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে কোনো পার্টস আপনাকে এক্সচেঞ্জ করতে হবে না। এই পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 2 বছর, এবং এটারও বিগ ফ্যান লং কেবল, এবং এটার প্রাইস থাকছে 1100 টাকা অনলি। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ারল্যান্ড বিডি চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে বাজিয়ে দিবেন, সেক্ষেত্রে প্রতিটা ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি IMAX এর AM300 পপুলার একটি কিবোর্ড মাউস থাকছে এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে গেমিং প্রোডাক্ট কিংবা গেমিং গ্যাজেট পারচেজ করেন তারা জানেন যে প্রোডাক্টটি, এবং এই প্রোডাক্ট সম্পর্কে আসলে বেশি কিছু বলার নাই। এবং এটারও আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন 1 বছর। এটার প্রাইস থাকবে 1200 টাকা অনলি।
ভিউয়ার্স 4350 দিয়ে এই পিসি বিল্ডের প্রাইস থাকবে অনলি 29300 টাকা। সেম কম্পোনেন্ট, বাকি কম্পোনেন্ট রেখে কেউ যদি চান যে রাইজন 5 5600G দিয়ে প্রসেসর নেবেন, 5600G দিয়ে আসলে বেশি কিছু বলার নাই, সেক্ষেত্রে টোটাল প্যাকেজের সাথে 2000 টাকা অ্যাড হবে। 29300 টাকা 5600G দিয়ে যদি কেউ পিসি বিল্ড নিতে চান 31300 টাকা পিসি বিল্ডের প্রাইস আসবে। টোটাল কম্পোনেন্ট প্রোডাক্ট সেম টু সেম থাকবে উইদাউট মনিটর ছাড়া 29300 টাকা এবং 31300 টাকা থাকবে আজকের এই পিসি বিল্ডের প্রাইস। ভিউয়ার্স, আমার এই পিসি বিল্ডের পাশে একটা মনিটর রেখেছি এফটেক ব্র্যান্ডের 22 ইঞ্চি 4K 2225M মডেলের একটি মনিটর থাকছে এই পিসি বিল্ডের সাথে। আসলে এই মনিটরটা নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। আগে যে মনিটর ছিল ব্ল্যাক কালারে, এবার আসছে কিন্তু হোয়াইট কালারের। যারা আসলে হোয়াইট কালার পছন্দ করেন এবং এই কেসিং এর ক্ষেত্রে যদি কেউ চান যে ব্ল্যাক কেসিংটা নেবেন না হোয়াইট কালারের কেসিং নেবেন, সেটাও কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেম টু সেম মনিটরে কিন্তু আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার যে কালারটি আপনার চয়েস হয় নিতে পারবেন। ভিউয়ার্স, এই মনিটরটিরও 5 মিলি সেকেন্ড থাকছে রেসপন্স টাইম এবং 75 Hz এর মনিটর থাকছে এই মনিটরটি। এবং আপনি চাইলে কিন্তু এই পিসি বিল্ডের সাথে নিতে পারেন। এটার এক্সট্রা প্রাইস অ্যাড হবে 8200 টাকা। 8200 টাকা এবং এই মনিটরটির ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর এবং প্রাইস থাকবে 8200 টাকা। ভিউয়ার্স, আমাদের পিসি বিল্ডের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, যদি সুযোগ হয়, আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড সুভাষ মার্কেট আইসিটি ভবন, লিফট নাম্বার 1 উঠে আসতে আপনাকে লেভেল 8 এ। শপ নাম্বার হচ্ছে 846 47 48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।